হ্যাঁ, আমি জানি আজ আমার বিয়ে। এখন আমার গায়ে হলুদ হবে। কিন্তু তোমরা যতই বলো, আমি কিছুতেই আমার গায়ে কাউকেই হলুদ ছোঁয়াতে দেব না। সবার আগে আমার গায়ে আমার মা হলুদ ছোঁয়াবে, তবে বাকিরা সবাই। কাকিমা বলল, দেখ রিমি, এরকম জেদ করিস না। একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে তো বল। বিয়েটা ছেলে খেলা নয়, বুঝলি? মামিমা বলল, এ কী অলক্ষণে কথা! রিমি, তুই কি বাচ্চা নাকি? তুই জানিস না তোর মা বিধবা? বিয়ের কোনো শুভ কাজে তোর মা হাত ছোঁয়াতে পারবে না। এসব শুধুমাত্র সধবাদেরই করার অধিকার আছে, বুঝলি? মাসি বলল, নে নে, আর দেরি করিস না রিমি, আয় পিঁড়িতে আয়। সবাই এতবার করে বলেও কোনো লাভ হলো না। রিমির সেই এক জেদ। সবার আগে ওর মা ওকে হলুদ ছোঁয়াবে, তবে বাকিরা সবাই। রিমি বলল, হোক না বিধবা, আমার মা তো। আজ কত বছর হয়ে গেল বাবা নেই। তখন আমি 5 বছরের। এই মাই তো একা হাতে আমাকে এতটা বড় করলো। তখন তো তোমাদের কাউকেই পাশে পাইনি। আজ আমার জীবনের এই শুভ দিনে আমার মায়ের আমাকে হলুদ ছোঁয়ানোর অধিকার নেই। তোমাদের এই নিয়ম আমি মানি না, কিছুতেই মানি না। অবশেষে মেয়ের জেদের কাছে নতি স্বীকার করতে সবাই বাধ্য হলো। প্রতিমা এগিয়ে এসে মেয়ের পাশে বসে। বাটি থেকে হলুদ নিয়ে রিমির গালে ছুঁইয়ে দেয়। চারিদিকে উলুধ্বনি আর শঙ্খ বেজে ওঠে। মা আর মেয়ে দুজনের চোখেই জল। এ যে আনন্দ অশ্রু।